आज मधुरा अमर फूल सोचा কত সুন্দর বাসর ঘরের রূপ, চারিদিকটা কত যেন সুন্দর রয়েছে। সুন্দর লাগছে তোমায়? যেন মুখ আমার মুগ্ধ করেছে। সত্যি বলছো? হ্যাঁ গো। আরে কেন বা সুন্দর হবে না, আমরা দুজনে এক জিনিসই থাকবো বলে পিতা আমার লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, সপ্ততল পাতাল খনন করে লোহবাসের ঘর নির্মাণ করেছে। হ্যাঁ সুন্দর তো হবেই গো। সত্যি বলেছো। তবে জানো কি বলো, তোমার কাছে যদি আমি কিছু জানতে চাই তুমি আমায় উত্তর দেবে? কেন দেব না, তুমি আমার কাছে জানতে চাইবে আর আমি তোমায় বলবো না তা কোনোদিন হয়? বলবে, বলেই দেখো। তবে বলছি শোনো। বলো। ও গো কোন কালীগা দেখিতে নির্মাণ করেছি বাসর ঘর। হ্যাঁ তুমি জানতে চাও? বলো না। কোনে কামিলা নির্মাণ করেছি বাসুর ঘর? হ্যাঁ তুমি জানতে চাও? হ্যাঁ গো অবশ্যই বলবো। বলবে? তবে শোনো,
কে নির্মাণ করেছে বলো না? এই বাসুর ঘর বলো দেব শিল্পী বিশ্বকর্মা ওড়াইলো বা সরগ বলো তারে যদি আমি কাছি পেতাম আমার মস্তকে সিঁথি পাঠি দিতাম জানো কি বলে হ্যাঁ সত্যি হ্যাঁ ও গো তারে যদি পেতাম কাছে দিতাম সিঁথি পাঠি গো প্রভাত হলে দেবী শিল্পী বিশ্বকর্মা তোমার সাক্ষাৎ করিয়ে দেব তবে আমার মনের আশা মনেই রয়ে যাবে কেন আমি দেখতে পাবো না যে না না প্রভাত হলে তো আমি তোমায় দেখাবো দেখাবে অবশ্যই তবে বলো তো কি বলো ও গো শৃঙ্গ বিষ্টে বসিয়া আছে কোন দেবী হয় গো বলো তো তুমি সত্যি সত্যি তাদেরকে চেনো না সত্যি বলছি না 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 তুমি আমাকে পরীক্ষা করছো কখনোই না কখনো না না আমি শুনেছিলাম তুমি নাকি অসাধ্য সাধন করতে পারো যে কোনো দেবতাকে যখন আহ্বান করো তোমার সম্মুখে দণ্ডা এমন হয় আর তুমি এই দেবতাকে চিনতে পারছো না চিত্র থেকে না এটা আমার বিশ্বাস হয় না হয় না না আমি তোমাকে সত্যি বলছি আমি চিনি না যাক তুমি পরীক্ষা করো আর যাই করো তুমি আমাকে জিজ্ঞাসা করেছো হ্যাঁ আমার কর্তব্য হলো তোমাকে বলা অবশ্যই অবশ্যই বলবো ময়ূরী পিষ্টে আছে প্রিয়ে দেব কার্তিকি লয় কি বললে মুশিক পিষ্টে কোন দেব বসে আছে এটাও চেনো না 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 এই শোনো না কি এমন ছলনা করছো কেন তুমি চেনো না আমি ছলনা করছি হ্যাঁ কেন আমাকে দেখে ছলনাময়ী লাগছে নাকি আমি জানছি না তাই জন্য তো তোমার কাছে জিজ্ঞেস করছি রেগে যাচ্ছো কেন রেগে যাচ্ছো কেন এভাবে রাখো আরে ময়ূর পিষ্টে আছে প্রিয়ে দেবগণ পতি গো চলো চলো ও গো স্বামী জানায় প্রণাম গো
দেখিতে কে বায়া আছে বলো না আমারে গো, বলো না পশ্চিমে আর পশ্চিমে প্রসঞ্জিদা এই বাসর খণ্ডের সমা 50 টাকা দান করেছে, দেবীর কাছে কামনা করি তার যেন মনের আশা পূর্ণ করে। তাই তো সখী আমায় বলেছিল, সৈরে তোর স্বামী নাকি অনেক পণ্ডিত, তোর স্বামী অনেক জ্ঞান, তোকে কেমন ভালোবাসে তুই পরীক্ষা করে নিবি। তাই তো আমার সখীর কথা মতো আমি আমার স্বামীর সঙ্গে কথা বলবো না, আমি আমার স্বামীর সঙ্গে করব মান অভিমান, আমি তার সঙ্গে আর কথাই বলবো না। বেহুলা ওগো ছানো, যেদিন আমি তোমাকে প্রথমে দর্শন করেছিলাম সেদিন আমি তোমার ছবি অন্তরে এঁকে রেখেছি। আরে ভেবেছিলাম যেদিনই তোমাকে আমি সঙ্গিনী রূপে পাব সেদিন আমি তোমাকে বাম পাশে বসিয়ে আমার মনের যত কথা আছে আমি তোমাকে বলবো, আর তোমার মনের কথা আমি শুনব, প্রাণে ভরি তোমার মিষ্টি মুখটা আমি দর্শন করব। তবে এসো না গো, এসো এদিকে। আমাদের বাপিদা 100 টাকা দান আর 20 টাকা দক্ষিণা। মা মনসার কাছে কামনা করি মা মনসা যেন তাকে ভালো রাখে। তাই তুমি কথাই বলবো না, এসো বলে এসো আমার পাশে এসো না গো। এই কি, আমি যেমনই তোমাকে ডাকলাম আমার পাশে বসতে আর আমার দিকে তাকিয়ে তুমি বৈমুখ হয়ে গেলে, কি হয়েছে এসো না। ও বেহুলা তুমি কি শুনতে পাচ্ছো না, জানো আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমার কাছে যাচ্ছি তুমি দূরে সরে যাচ্ছ, শোনো। ও মা এটা কি হচ্ছে, আমি তোমাকে অন্যায় কথা বলেছি, আরে স্থির হইতে দাঁড়াও কথাটা বলতে দাও। বলছিলাম কি, তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে কোনটা কোন দেবী কার পৃষ্ঠিকে অধিষ্ঠান করে আছে, সুন্দর করে জিজ্ঞাসা করলে আমি সুন্দর করে তোমার প্রশ্নের উত্তর দিলাম। আমি তো তোমাকে অন্যায় বলিনি, তবে কেন রাগ করছো, এসো বসে। তুমি আমার পাশে বসবে না, এটা কি হচ্ছে আমি বুঝতেই পারছি না, মুশকিল। আমি কি পেতনিকে বিয়ে করলাম, পেতনির মতো হাত দেখাচ্ছে। আর শোনো না, চলো না, রাগ করে লাভ কি, আমি তোমার স্বামী তো। ও বুঝেছি, আজ আমরা প্রথম এক ঘরে, তো তার জন্য তুমি লজ্জা করছো,
শোনো না, আমি তোমার স্বামী। বিয়ের পর স্বামী আপন হয়, দেবতা হয়ে যায়, স্বামীর কাছে লজ্জা পায়। এসো, তুমি আমার সঙ্গে কথা বলবে না? তুমি আগে কেন বললে না যে আমি তোমার সঙ্গে বাসারও কথা বলবো না? আয় শোনো না গো, আমি কি না একা থাকতে পারবো না? এসো না, আয়, আমায় ভয় পাচ্ছে। এটা কি করে হলো? আচ্ছা, বিয়ে করে কি এমনি হয় নাকি? হ্যাঁ, এমনি হয়? আগে জানা আমি বিয়ে করতাম না আর বাসর ঘরে আসতাম না। এত নিষ্ঠুর, আমি কত কথা বলছি আর গাল ফুলিয়ে বসে আছে। এই দেখো, তুমি কথা বলবে না তো? ঠিক আছে, আমি দেখছি তুমি কেমন করে এই মিষ্টি মুখে। ও মা, তুমি স্বামীকে মেরে দিচ্ছ? আমি শুনেছি নাকি তুমি সতী? সানাইটাই আজ বলছে কি, আমি জানি সে কথা, রাজ্যে কি কেউ শুনছে কি, আমি শুনি সে কথা, কি করে বলি মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল বলছে কি, আমি জানি সে কথা, রাজ কি কেউ শুনছে কি, আমি শুনি সে কথা, কি করে বলি আমার প্রাণ যায় যায়, মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা। দেখো মাথাতে তুমি কত, মাথাতে সে তুমি পড়েছ, হাতে পড়েছ তুমি গশঙ্খ, চন্দন পড়েছ অপরূপ সাজেছ, কত সুন্দর সেজেছ দেখি, চন্দন পড়েছ অপরূপ সাজেছ, মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা, আজ মধুরা আমার ফুল সোজা। তুমি তো জানো আমরা দুজনেই একটা বাসর ঘরে, আজ আমাদের কত সুন্দরী রাত,
এ রাত চলে গেলে এ রাত আর জীবনে ফিরে আসে না। কথা তুমি আজ তো ভুলো না, আমরা সাথ পাতিনা তুমি ভুলে গেলে, নাতি পাকে বাধা গো প্রিয়া এ কথা তুমি আজ তো ভুলো না, এমন সুন্দর রা তুমি বৃদ্ধা দিও না, এই রাতকে তুমি বৃদ্ধা দিও না, আজ মধুরা আমার ভুল সোজা, আজ মধুরা আমার ভুল সোজা, আজ মধুরা আমার ভুল সোজা। এত তোমার রাগ, আমি তোমাকে একটা গান শুনলাম মিষ্টি করে, আনন্দ পেয়ে যদি আমার সঙ্গে কথা বলে তবে ঠিক আছে, তুমি যদি একা চুপ করে থাকতে পারো এই বাসুর ঘরে আমি কেন থাকতে পারবো না, আমি তো পুরুষ, দেখি তুমি একা কি করে থাকতে পারো আমিও দেখে নেব, আমিও তোমার সঙ্গে কথা বলবো না, মেয়ে ছেলের এত রাগ করা ভালো। ঘুমিয়ে গেল, এতক্ষণ আমার রাগ ভাঙা ছিল এখন আবার দেখছি ঘুমিয়ে গেল। ওই একবার ওঠো দেখো আমি কথা বলবো। ওই শান্তি মেজাজে ঘুমোতেও দেবে না, কথাও বলবে না আর ঘুমাতেও দেবে না। এই শোনো কি কথা বলবো না, তুমি যাও তো, তুমি কথা বলবে না, না তুমি কথা বলবে না, এই শোনো না, এই শোনো একটি কথা বলছি কি, এটা কি মুখে বলতে পারছো না, মা শুনেছি মেয়েদের রাগ হয় আবার কখন থেকে ছেলেদের রাগ হতে, কত কষ্ট পেয়েছি বলো, কত কষ্ট পেয়েছিলাম আমি, আমি যতটা কষ্ট পেয়েছি না ততটা কষ্ট দেব তারপরে কথা বলবো। এত রাগ, এ তো একদম মানে পুরো মেয়ে। এই শোনো আমি কিন্তু তোমার সঙ্গে কথা না বলে এই বাসর ঘরে থাকতেই পারবো না, কি এটা কি আলো আর আলো দিয়ে তোমার খুশিকে আর কত একা থাকিব মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখিলাম মনে হয় শোনো কিছু বলো, আলো
ওঠা দেখিলাম মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখিলাম এই শুনো না মনে লুকিয়ে আমার রাশি রাশি ভালোবাসা আছে মনে লুকিয়ে আমার বসন্ত ডাকি দিল মনে হয় নদী নালায় নতুন করে আবার পেলা মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখিলাম মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা শোনো না কি বলো আর একটু কথা বলবো কত সুন্দর তুমি গান গাইছো বন্ধ করে কারো দিব আরো শুনবে আরো শুনবে বলো ঝাঁকে ঝাঁকে প্রজাপতি উড়ে যায় নীল সীমানা ঝাঁকে ঝাঁকে প্রজাপতি উড়ে যায় নীল সীমানা বলো তুমি কেন